একটা অপরূপ সুন্দর গ্রাম ছিল। সে গ্রামে সন্ধ্যার সময় একটা নৈসর্গিক দৃশ্য দেখা যেত। পাখিগুলো বিভিন্ন গাছ থেকে উড়ে বাড়িতে ফিরত। আর সেই গ্রামের পাশেই একটা জমিদার বাস করত। আমার বাগানটা না একেবারে শুকনো হয়ে গেছে, মালিকে একেবারে কোনো কাজ করে না, একেবারে বোকা হয়ে গেছে। আমরা কি সুখেই না আছি? এইরকম সুখ আর কোথাও পাবো না। পাখিগুলো বলতো। আর টুনটুনি পাখিদ্বয় তারা একটু বাগান থেকে অনেকটা দূরে অন্য গাছের উপরে বাসা বেঁধেছিল। যাই, আজকে একটু তাড়াতাড়ি যাই, পা চালিয়ে যাই বনের দিকে। কিছু কাঠ না কেটে আনলে সংসার চলছে না। এদিকে জমিদার অনেক টাকা পাই, আর কি যে করি, অনেক দূর যেতে হবে আজকে বনের মধ্যে। যাই, তাড়াতাড়ি যাই। এই কথা বলে মালিকটা বাগান থেকে বেরিয়ে যায় বনের উদ্দেশ্যে। তোমাকে আমি হাত জোর করে বলছি, তুমি এখানে গাছ কেটো না, একটু দূরের দিকে এই যাও কথা না। শুনে কৃষকটা একটু অন্যদিকে বনের মধ্যে ঢুকে গেল। উফ, যা ঝড় বৃষ্টি আসছে না, এই গাছ যদি কেটে ফেলতো তো এই বাচ্চাগুলো নিশ্চিত মরে যেত। এখন যাই, বাচ্চাগুলোকে আমি বাঁচাই। ওই মানুষটা সত্যি খুব ভালো গো, না হলে এইরকম সুযোগ কেউ ছাড়ে? সে দুটো বাচ্চাকেও পেতো আর গাছটাকেও কেটে ফেলতে পারতো। নিশ্চয়ই আমার ওকে সাহায্য করা উচিত। এদিকে ওই বনের মধ্যে কাঠুরিয়া ঘুরতে ঘুরতে অনেকটা দূরে চলে আসে এবং দেখতে পায় অসংখ্য গাছ, কিন্তু সব গাছগুলো তখনও পর্যন্ত ভেজা ছিল। কিন্তু আজকে তো গাছ কাটতেই হবে, তাই সে একটা গাছ পছন্দ করে এবং তার কুড়ুলটা নিয়ে সে গাছটা কাটা শুরু করে। ওহ, কি শক্ত কাঠ আর ভেজা কাঠ! এটা কেটেও বিক্রি করতে পারবো না, তবুও কাটি। সে মালিক কৃষকটি তখন সে কাঠ নিয়ে, ভারী কাঠ মাথায় করে বইতে বইতে ক্লান্ত হয়ে যায় এবং সে বাড়ির কাছে আসে এবং বাড়ির ভেতরে সে প্রবেশ করে। আর এই সময় সেই টুনটুনি পাখিটা তাকে দেখতে আমার পায়। জন্য না এই কৃষকটার আজকে অনেক কষ্ট হয়ে গেল। যদিও গাছটা কেটে ফেলতো আর বাচ্চারা মারা যেত, আমার কিন্তু এই কৃষকটাকে সাহায্য করা উচিত। অল্প কিছুক্ষণ পর সে কৃষকটা আবার পুনরায় বনে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, কারণ তখন ওয়েদার অনেকটা ভালো হয়ে গিয়েছিল। আর রাস্তার মধ্যে দেখা হয় সেই দেখো রামু, জমিদারের। অনেকদিন হয়ে গেল, টাকাটা তুমি দিয়ে দাও, না হলে অনেক টাকারও বেড়ে যাবে। হ্যাঁ জমিদার মশাই, আমি দিয়ে দেবো, একটু ব্যস্ত আছি, আমি চললাম। এদিকে গাছের উপর বসে টুনটুনি দম্পতি তো এই কথাবার্তা বলে। জানো, ওই কৃষকটা না খুব ভালো ছিল গো। সে যদি আমাদের গাছগুলো কেটে ফেলতো তো আমাদের বাচ্চাগুলোর কি হতো বলো? হ্যাঁ, তুমি ঠিকই বলেছো, কৃষকটা খুব ভালো ছিল। আমাদের না ওই কৃষকটাকে সাহায্য করা উচিত। পরের দিন টুনটুনি পাখিটি সেই জমিদারের বাগানে যায় এবং দেখতে পায় বাগানের একটা কোণে একটা সিন্দুকের মধ্যে খুব টাকা রয়েছে। সেখানে অসংখ্য প্রজাপতি রয়েছে, তবে দুটো ময়ূর কিন্তু ওই টাকাকে পাহারা দিচ্ছিল। তখন টুনটুনি স্থির করে নেয় এই সিন্দুক থেকে টাকা চুরি করে ওই কৃষককে দেবে এবং তাকে সাহায্য করবে। আর এদিকে নিরুপায় অসহায় রামু তখন নদীর পাড়ে বসে আছে, খুব ক্লান্ত। টুনটুনি পাখি বলে, দেখো রামু, তোমার না চিন্তা করবার কিছু নেই, আমি তোমাকে সাহায্য করব। তুমি আমাকে যেভাবে সাহায্য করেছো আমিও তোমাকে সাহায্য করব। তুমি খুব টেনশন করো না, তুমি তো লাঙল নিয়ে এক্ষুনি বাড়িতে এই যাও। কথা শুনে রামু তার লাঙল নিয়ে সে বাড়িতে চলে যাওয়ার জন্য উদ্যত হয় এবং সে অনেকটা পথ আস্তে আস্তে করে হেঁটে বাড়িতে চলে যায়। আমি তোমার সঙ্গে ঘর করতে পারবো না, 3 দিন ধরে কোনো কিছু খাইনি। তুমি নিকম্মা মানুষ, একটা কোনো কাজ করতে পারো না আমাদের জন্য। আর এদিকে দেখো আমার ছেলেটিকে, দেখো একেবারে শুকনো হয়ে গেল না খেতে পেয়ে। একটা কিছু করো না। বাড়িতে আসবার সঙ্গে সঙ্গেই তার বউয়ের এই রকমের জ্বালাময়ী ভাষণ তার কানের মধ্যে গেল। তখন সে অসহায় হয়ে বনের মধ্যে চলে আসে। এত টাকা গাছের ওপর থেকে পড়ছে, কে ফেলছে এত টাকা? এই টাকা যদি আমি পেয়ে যেতাম, আমার সমস্ত দুঃখ মুছে যেত। এই টাকা কি সত্যি আমি নেব? দেখি তো উপর দিকে কে টাকা ফেলছে। তখন ওপর থেকে টুনটুনি পাখিদ্বয় বলে, এসব তোমার চিন্তার কিছু নেই, এই টাকাই তোমার, তুমিই নাও, তোমার জন্যই আমরা নিয়ে এসেছি।